ছোট বউ, আম্মা বলছে তোমাকে বাড়ির কাজ কাম রান্না বান্না ভালো করে শিখাই দিতে। আমার সাথে তোমাকে আজ রান্না করতে বলছে। ভাবি, আমার সামনের সপ্তাহে পরীক্ষা, আমি এখন পড়তে বসবো। তুমি তো জানো আমি তেমন ভালোভাবে রান্না করতে পারি না, তুমি একটু কষ্ট করে রান্না করো না ভাবি। আরে বোকা মেয়ে, তুমি যে বাড়ির কাজ কাম তেমন করো না, এটা তেমন কোনো সমস্যা নাই। ওই দেখে আমাদের শাশুড়ি আম্মা তুমি যে সারাক্ষণ পড়াশুনো করো এটা দেখে জ্বলতেছে। সে বলছে এত পড়াশুনো করে কি করবে, চাকরি করে আমাদের খাওয়াবে নাকি, সংসারে মন দিতে বলো। তার এসব কথাবার্তা শুনলে কার রাগ হবে না তুমি বলো তো? আমার বাবা বিয়ের আগে 1000 বার বলছে আমার মেয়ের পরীক্ষাটা শেষ হোক তারপর বিয়ে হবে। ওই নাটকবাজ মহিলা বলছে না না, আপনার মেয়ে তো আমার আরেকটা মেয়ে, আপনার মেয়ে আমাদের বাড়ি থেকে পড়াশুনো করবে। তাহলে এখন তার এত অসুবিধা হচ্ছে কেন? ওই শয়তান মহিলার মিষ্টি কথা ভুলে গেছো? ওই মহিলার সাথে আমি 7-8 বছর সংসার করে আসছি। ওই মহিলা কেমন এটা আমি খুব ভালো রকম জানি। আমি কিছু বলতে পারি না বোন, আমার স্বামী তো তেমন আয় রোজগার করে এই সংসারে দিতে পারি না, এজন্য। আচ্ছা তুমি পড়ো তাহলে, রান্না করতে দেরি হলে আবার চিল্লাচিল্লি করবে। কি হলো ছোট বউ, তুমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ? আম্মা, আপনার ছেলের অফিস থেকে পিকনিকে যাচ্ছে, তাই ওর সাথে আমি যাচ্ছি, একটু ঘুরে আসি। তুমি হলে বউ মানুষ, তোমার এত ঘোরাঘুরি কিসের? সে ছেলে মানুষ, তার যেখানে ইচ্ছা সে সেখানে যাবে, তোমার সাথে যাওয়া লাগবে কেন? আমার এই বাড়িতে এত রং ঢং করা যাবে না বলে দিলাম। আম্মা থাক না, যাকে একটু ঘুরে আসুক। আমাকে তো ঠিক মতন বাপের বাড়িতেও যেতে দিতেন না, ওদের নতুন বিয়ে হয়েছে, ওদের সাথে এমন করবেন না। ওদের তো এখনই ঘোরার বয়স, এখন ঘুরবে না তো কখন ঘুরবে? এই বড় বউ চুপ থাকো তুমি, তা না হলে এক একটা ঘাট ধরে এই বাড়ি থেকে বের করে দিব কিন্তু। এক একটা ছোট লোক নিয়ে আসছে এই বাড়িতে। দেখেন আম্মা, মুখের ভাষা ঠিক করেন, তা না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আপনার মেয়ে তো সেদিন কলেজ থেকে পিকনিকে গেল, তাতে কোনো সমস্যা নাই, বাড়ির বউ গেলে দোষ? আমি কিন্তু আপনার বড় বউ না যে আপনি যা ইচ্ছা তাই বলবেন। এখানে সবচাইতে ছোট লোক আপনি, আপনার মতন ছোট লোকের সাথে থাকতে আমার রুচিতে বাদে। আপনার ছেলে আজকে বাসায় আসুক, এই সংসার থেকে আলাদা হয়েই ছাড়বো, এই ছোট লোকদের সাথে আমি আর থাকতেছি না।